ইলেকট্রিক্যাল সলিউশন হবে। আজ আমরা সিলিং ফ্যানের কয়েল ঠিক করা শিখবো। তাদেরকে এটা নতুন একটি কয়েল, সিলিং ফ্যানের কয়েলটা একদম নতুন। তা কাস্টমারের কথা হচ্ছে একদম নতুন ফ্যান চলতে চলতে বন্ধ হয়ে গেছে, তা ফ্যানটা আমরা খুলেছি। তা ভিডিওটা খুব বড় হবে, তোমরা পুরো ভিডিওটা দেখলে শিখে নিতে পারবে কীভাবে কয়েলটা রিপেয়ারিং করছি। তা সেই যে প্রথমে টেস্ট করছি, টেস্ট করে দেখা যাচ্ছে আমার এই রানিং কয়েল স্টার্টিং কয়েলের কোনো কন্টিনিউটি দেখাচ্ছে না এবং বডির সঙ্গে শর্টও দেখাচ্ছে না, পুরো ডেড পজিশনে আছে। তাই কয়েলটা আজকে পুরো রিপেয়ারিং করব। তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। পুরোটা দেখলেই তোমরা এই ভিডিওটা দেখলেই শিখে নিতে পারবে কীভাবে সিলিং ফ্যানের কয়েল তোমরা রিপেয়ারিং করবে। লুকগুলো কীভাবে বের করতে হয়, কীভাবে এটাকে পুরো রেডি করে আজকে চালু করব। আর আমি প্রথমে খুব সাবধানে আস্তে আস্তে তোমাদেরকে এই যে লিডগুলো আছে প্রত্যেকটা তোমাদের খুবই সাবধানে আস্তে আস্তে খুলে নিতে হবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে অবশ্যই একটা করে লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার করে কোন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিও। তা আমি আস্তে আস্তে পুরোটা যে 4খানা লিড দেখো বন্ধুরা, এখানে 4খানা লিড বেরিয়েছে, দুটো হচ্ছে সাদা তার আর দুটো হচ্ছে লাল তার। তো ওখানে 4টি লুক বেরিয়েছে, 4টি লুক, দুটো সাদা আর দুটো লাল, আর লাল দুটো হচ্ছে রানিং কয়েল। রানিং কয়েল থেকে যে বাইরের সাইড যে কয়েলটা আছে এটা রানিং কয়েল, তাই রানিং কয়েল থেকে 2খানা লুক বেরিয়েছে, আর যে সাদা দুটো তার সেটা হচ্ছে স্টার্টিং কয়েল থেকে বেরিয়েছে। বুঝতে পারছো? এই যে লাল দুটো তার রানিং কয়েলের, আর মিডিলে যে কয়েলটা আছে, ভিতরের দিকে যে কয়েলটা আছে স্টার্টিং কয়েল, টোটাল 4টি লুক বের করা হয়েছে। তা রানিং কয়েলের তার দুটোর মধ্যে কোনো কন্টিনিউটি নেই, আর স্টার্টিং কয়েলের মধ্যেও কোনো কন্টিনিউটি দেখাচ্ছে না, সব জিরো দেখাচ্ছে। তা আমি তারগুলো প্রথমে খুলে নিচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটি ফুল দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমি ড্রয়িংয়ের মাধ্যমেও দেখিয়ে দেবো আমি কীভাবে এটা রিপেয়ারিং করলাম, তোমরা সহজেই বুঝে নিতে পারবে। ড্রয়িং করেও ভিডিও শেষে আমি ড্রয়িং করেও বুঝিয়ে দেবো যেটা কীভাবে রিপেয়ারিং করলাম এবং কী ফল্ট হয়েছিল, সব আমি বুঝিয়ে দেবো। আমি 4টে তার পুরো লুক বের করে নিয়েছি। এবার আমি যে 4টি লুক বেরিয়েছে ব্লেড দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, কারণ হচ্ছে তারপর আমি টেস্টিং করতে সুবিধা হবে। তোমরা সেম রকমভাবে ঘষে নেবে, 4টে লুক সুন্দর করে বের করতে হবে, লুক যেন কেটে না যায়, সুন্দর করে তোমাদেরকে বের করে নিতে হবে। আর এখানে ঠিক বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু আমি যখন ড্রয়িং করে তোমাদেরকে বোঝাবো তোমরা অবশ্যই সুন্দর করে বুঝতে পারবে প্রবলেমটা কী ছিল। আমি পুরো তোমাদেরকে বুঝিয়ে দেবো, ছবি এঁকে ড্রয়িং করে বুঝিয়ে দেবো। আর আমার এই চ্যানেলে প্রত্যেক রবিবার নতুন ইলেকট্রিশিয়ানের জন্য ভিডিও আসে। পার্ট 1 চলে এসছে, পার্ট 2ও চলে এসছে, নেক্সট রবিবার পার্ট 3 আছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন যারা কাজ শিখছো, একদম এই লাইনে নতুন, যারা একদম নতুন সবাই কাজ শিখছো, ইলেকট্রিক নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য প্রত্যেক রবিবার একটা করে আমার চ্যানেলে ভিডিও আসে। সেটা তোমাদের জন্য ভিডিওগুলো তোমাদের খুবই উপকারিত হবে তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আমি সেই যে টেস্ট করছি, এখন আমার কন্টিনিউটি দেখাচ্ছে। রানিং কয়েলে কন্টিনিউটি দেখাচ্ছে এবং স্টার্টিং কয়েলও কন্টিনিউটি চেক করছি। রানিং কয়েলে কন্টিনিউটি দেখুন দেখাচ্ছে। আর ভিতরের সাইডে হচ্ছে স্টার্টিং কয়েল কন্টিনিউটিও দেখাচ্ছে। মোটামুটি প্রবলেমটা বোঝা গেল। আমার এখানে কন্টিনিউটি দেখাচ্ছে যখন কী প্রবলেম হয়েছিল সেটা তোমরা এখন বুঝতে পারবে না, কিন্তু আমি যখন ভিডিওটি যখন আমি ড্রয়িং করে দেখাবো, বুঝাবো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। তার জন্য ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে, তোমাদের কোনো ভিডিও দেখতে হবে না। একটি কয়েল রিপেয়ারিং করলে তোমরা নানা রকম প্রবলেম, যেমন কয়েল লিড প্রবলেম হবে, তোমরা অবশ্যই শিখে নিতে পারবে।
বন্ধুরা আমি মিটার দিয়ে এবার তখন মিটার দিয়ে টেস্ট করছে, মিটারে তো সব কিছু জিরো দেখাচ্ছিল। এখন এই মিটারের রিডিং কী দেখাচ্ছে, এই রানিং কয়েলের যে রিডিং বা রেজিস্ট্যান্স আর স্টার্টিং করে রেজিস্ট্যান্স কত দেখাচ্ছে এটাও তোমরা দেখে নাও। রানিং কয়েলে যে রেজিস্ট্যান্স দেখাচ্ছে সেটা হচ্ছে 199, 198 সামথিং এরকম দেখাচ্ছে। এটা হচ্ছে রানিং কয়েলের রেজিস্ট্যান্স। আর স্টার্টিং কয়েল রেজিস্ট্যান্স দেখাচ্ছে তোমাদের, স্টার্টিং কয়েল সামান্য কম হয় রানিং কয়েলের থেকে। একশো পঁয়ত্রিশ কি 134 সামথিং এটা রেজিস্ট্যান্স। তা আমার আগের একটা ভিডিওতে তোমরা যদি দেখে থাকো বলেছিলাম কীভাবে রেজিস্ট্যান্স চেঞ্জ করতে হয়। ফ্যান যখন স্পিড কমানোর সময় রেজিস্ট্যান্সটা যদি কমে যায় ফ্যানের স্পিড কিন্তু কম হয় বলেছি। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা রেজিস্ট্যান্স কীভাবে কমে গেল তোমরা বুঝতে পারবে যে আমার রানিং কয়েল রেজিস্ট্যান্স এত দরকার, আমার রেজিস্ট্যান্স অনেক পুরানো কয়েল অনেক পুরানো হয়ে গেছে, তা রেজিস্ট্যান্স কমে গেলে অনেক সময় স্পিড কমায়। এক্ষেত্রে আমার এই রেজিস্ট্যান্স এখানে ঠিক আছে। তা আমি সেমভাবে দুটো লাল তার এবং দুটো ব্লু তার আমি ঢুকে নিয়েছি। যেহেতু 4টা লিডের ছিল, 4টা তারের ছিল, 4টা তার আমি ঢুকে নিয়েছি। এবার এখানে আমি সুন্দর করে শর্টিং করব। আর তোমরা আমি কীভাবে রিপেয়ার করছি, কীভাবে 4টা লিডটা বের করছি দেখতে থাকো। আর আমি পাশেই ড্রয়িং করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এটার কী প্রবলেম হয়েছে, তারা পুরো কনফার্ম হয়ে যাবে, তোমরা পুরো স্পষ্টভাবে বুঝতে পারবে এটা কী হয়েছিল। তা ভিডিও তোমরা আমি কীভাবে ঠিক করছি দেখো, আর আমি ড্রয়িংয়ের মাধ্যমে পাশ দিয়ে দেখাচ্ছি এটা কী প্রবলেম হয়েছিল। আমার এখানে বাইরের দিকে যে কয়েলটা ছিল সেটা হচ্ছে রানিং কয়েল, আর ভেতর দিকে যে কয়েলটা এটা হচ্ছে স্টার্টিং কয়েল। তা আমার প্রথমে আমার রানিং কয়েল দুটো রেড তার ছিল আর দুটো সাদা তার স্টার্টিং কয়েলে ছিল। তা আমি যখন এই কয়েল আমার যে রানিং কয়েলটা সম্পূর্ণ বাইরের দিকের কয়েলটা এখান থেকে সিরিজ নামে দিচ্ছিলাম, কোনো কন্টিনিউটি জিরো দেখাচ্ছিল। আর স্টার্টিং কয়েলে দুটো যখন দেখাচ্ছিলাম মিটারেও জিরো দেখাচ্ছে, তার মানে কোনো কানেক্ট ছিল না, এক্সট্রা সঙ্গে কোনো কানেক্ট ছিল না। তা কয়েলটা খোলার পর যে প্রবলেমটা হয়েছিল বন্ধুরা, এইখানে আমার রানিং কয়েলের এইখানে এই মাথায় যখন আমি সিরিজ টেস্টলাম দিচ্ছি বা মিটারে দিচ্ছি তখন, আর এই মাঠে এই মাথায় যখন দিচ্ছি তখন জিরো দেখাচ্ছিল, কিন্তু এইখানে এই তারটা গিয়ে এইখানে ডিস্টার্ব ছিল। এই যে কয়েলটার মধ্যে প্রবলেম ছিল এই লুকটায়, এখান থেকে কয়েল থেকে এই লুকটায় লাইট আসছিল না। তা আমি তখন কি করেছি বন্ধুরা, এইখানে এখান থেকে একটা লিড বের করে দিয়েছি, ঢেলে ঢাল দিয়ে এখান থেকে একটা লিড বের করে আর আলাদা করে লিড এখান থেকে বের করেছি। তারপরে এখান থেকে যে লিড, আর এখানেও প্রবলেম সেম, এই কয়েলটার মধ্যেও প্রবলেম ছিল। টোটাল রানিং কয়েলের আটটা এরকম কয়েল ছিল, একটা দুটো তিনটে করে 8টা ছিল। তাহলে এই যে এই কয়েলটার এখানে এরকম প্রবলেম ছিল, তা এইটার সঙ্গে এইটার থেকে এখান থেকে এটুকুনি পয়েন্ট আসছিল না লাইন। তা এখানেও আমি এখানে ঝেলে দিয়ে এখান থেকে আরেকটা তার বের করেছি, তা তখন আমাদের এটা রিপেয়ার করা ঠিক হয়ে গেছে। তা রিপেয়ার করার পরে আমার যে রানিং কয়েলের যে রেজিস্ট্যান্স, এই দুটো রেজিস্ট্যান্স প্রথমে দেখাচ্ছিল হচ্ছে রানিং কয়েলের 197 আর স্টার্টিং কয়েলের দেখাচ্ছিল রেজিস্ট্যান্স 133। তাই আমি তখন হাত দিয়ে ধরছিলাম বলে আমার রেজিস্ট্যান্সটা একটু বেশি দেখাচ্ছিলো, কিন্তু আমি যখন রিপেয়ারিং করে একবারে লুপ বের করে লাস্টে চেক করবো তখন আমাদেরকে দেখা করছে এটাই পারফেক্ট হবে। ঠিক আছে, তা তোমরা প্রবলেমটা বুঝতে পারলে, অবশ্যই বুঝতে পেরেছো। আমার ফল্ট ছিল হচ্ছে এখানে আর এখানে। তা যখন এখানে ফল্ট ছিল তাই এখান থেকে লাইনটা এত অব্দি আসছিল না বলে এখান থেকে আমি ঝেলে একটা তার বের করে দিয়েছি, এখান থেকে ঝেলে। এবার বন্ধুরা তোমরা মনে করো এখানে একটা তারের এখানে পয়েন্টটা কেটে গেছে, কোনো একটা সিলিং পয়েন্ট করলাম এখানে কেটে গেছে, তখন কিন্তু তোমরা এই লুপ থেকে এই লুপ পর্যন্ত একটা শর্টিং করে দিলেই আমার কিন্তু রানিং পাখাটা চালু হয়ে যাবে। এখান দিয়ে গিয়ে এখান দিয়ে এসে এখান দিয়ে এটা চালু হয়ে যাবে। এরকম যদি হয় তোমরা করে নিতে পারবে।
বা এই রানিং কয়েল, স্টার্টিং কয়েল, যে কোনো কয়েল, যদি কোনো কয়েল কেটে যায় তোমরা শর্ট করে দিতে পারবে। তো আশা করি এবার তো আমার প্রবলেমটা তোমরা বুঝতে পেরেছো। আর টোটাল 4টা লিডের ক্যাপাসিটার কানেকশন হবে বন্ধুরা। রানিং কয়েল আর স্টার্টিং কয়েলের যে কোনো তার একসঙ্গে জুড়ে দেবে, আর রানিং কয়েলের একটা তার, স্টার্টিং কয়েলের একটি তার একসঙ্গে জুড়ে দিলে আর দুটো তার বাকি রইলো। আর দুটো ক্যাপাসিটারের দুটো তার থাকে, একটা তার যাবে এখানে, একটা তার যাবে এখানে, ঠিক আছে, ক্যাপাসিটার কানেকশন। তা আমাদের ফেজ এখানে একটা, এখান থেকে একটা ফেজ যাবে, আর নিউট্রাল এখান থেকে গিয়ে স্টার্টিং কয়েলের এখানে যাবে। তাহলে আমার ফ্যান চালু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবে। তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না, অবশ্যই তোমরা লাইক করবে এবং কমেন্ট সেকশনে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তখনই তোমরা তার নোটিফিকেশন পেয়ে তোমার ভিডিও তখনই দেখে নিতে পারবে। আর আমার এই চ্যানেলে প্রত্যেক সানডে নতুন ইলেকট্রিশিয়ান জন্য ভিডিও আসে যারা 6 মাস চলবে, সেই প্রত্যেক রবিবার একটি করে নতুন ইলেকট্রিশিয়ান জন্য। তারা অবশ্যই নতুন ইলেকট্রিকের কাজ শিখলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আমি কীভাবে ফিটিং করছি, আমি সুন্দর করে ফিটিং করে এবং কয়েলটা বডির সঙ্গে ফিট করে পুরো চালিয়ে তোমাদেরকে দেখো, লাস্ট পর্যন্ত দেখে থাকো। চলো টাটা, বাই বাই, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। Thank you.